আমি দেখতে খারাপ হলেও মানুষটা কিন্তু ভালো। আমি দেখতে খারাপ হলেও মানুষটা কিন্তু ভালো। মেয়েটার ড্রেস দেখলেই বোঝা যাইতেছে বিড়ালটা এমন কালো। আমাকে সামলাইতেই 10 জন লাগে, আমি আবার বিএফও সামলাবো? আরে দূর। একসাথে 10 জন কেমনে কি বলতেছি, একসাথে এতগুলো লোড নিতে পারবেন তো? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আর আপনাদের দোয়ায় আমিও অনেক ভালো আছি। আমি আছি আপনাদের মাঝে অনেক, আর আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো চলেন শুরু করা যাক। হাটে বাজারে বেড়েছে বেজায় গরম, আমি চেনা দুলিয়েছি কোমর নরম। হ্যাঁ, তোমার হাতের মতো শরীরটা যদি বাজারের মধ্যে ঢুকো তাহলে তো বাজার গরম হবেই, কারণ বাজারে যে জায়গাতে বাতাস ঢুকে সেই জায়গায় তুমি বন্ধ করে রাখছো। আমি চেনা দুলিয়েছি কোমর নরম। তো কেন কোমর ডুলে লিখি তোমার পেছন দিয়ে আগুন বের হয় নাকি? তাছাড়া তো বাজারে গরম হওয়ার কোনো কারণই দেখতে পাচ্ছি না আমি। নাকি তোমার পেছনে গরম হয়ে গেছে? আমার সাথে আর কথা বলবা? আরে মেয়েটার কি কষ্ট। ছেলেটার টনটনি ছোট, ছেলেটা পারে না, তার জন্য মেয়েটি ঘোড়ার কাছে চলে আসলো। ঘোড়াটি মেয়েটিকে তাড়িয়ে দিল, কারণ ঘোড়া ঘোড়াকেই পছন্দ করবে, ঘোড়া কখনো হাতিকে পছন্দ করবে না। Hey boy. কত সুন্দর করে মেয়েটি পাছা চুলকাইতেছে। কি শান্তি। এমন করে পাছা চুলকাইবা হাই বাই বলার কি দরকার ছিল? ও বুঝছি বুঝছি, তোমার জামাইয়ের তো আবার টুনটুনি ছোট, তাই তোমাকে ঠিক মতো চুলকাই দিতে পারে না। শীতের দিন, আরে আসতেছে শীতের দিন। শীত আসতেছে তাই কি, তোর তো আবার টুনটুনি ছোট ভাই। প্রেম করলে ফুচকাওয়ালাদের সাথেই করা উচিত, যেতে ফ্রি ফ্রি ফুচকা খাওয়া যায়। ফুচকালা এতটা পাগল হয় নাই যে তোকে ফ্রিতে ফুচকা খাওয়াবে। ফুচকার সাথে ওইটাও ফ্রি। এখন যদি তুমি ফুচকার সাথে ওইটা খাইতে চাও তাহলে তুমি প্রেম করতে পারো। মেয়েদের সাথে পাঙ্গা নিও না জনাব, আমাদের পরে থাকা চুলও 4000 টাকা কেজিতে বিক্রি হয়। 4000 টাকা কেজি চুল বিক্রি করার কিছুই হয় নাই, কারণ গুগল বলতেছে ছেলেদের বিচি নাকি 70 লাখ টাকায় বিক্রি হয়। কি আপু, আপনার মাথায় তো চুল ঠিকই আছে, কখনো তো চুল পড়তে দেখি নাই। নাকি অন্য জায়গায় চুল 4000 টাকা কেজি বিক্রি করছেন? আমার অনেক কষ্ট, আমি কখনো দেখি নাই একটা গরু আর একটা গরুর মাথায় হাত বুলায়, কিন্তু আজ দেখলাম একটা গরুকে একটা হাতি এসে হাত বুলায়।